আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পর নাস্তা রেডি করে নিচ্ছিলাম। আমি আর আমার ছেলে একসঙ্গে নাস্তা করব। আজ সারাদিন অনেক ব্যস্ততায় কাটবে, কারণ বাসায় মেহমান আসবে। নাস্তা করার পর মনে হলো ফ্রিজটা একটু হালকা পরিষ্কার করে নিব। এই যে বয়ামটা দেখতে পাচ্ছেন, এটা আমার আগে লবণ রাখার বয়াম ছিল। এটা একটু ফেটে গেছিলো, ক্ষতিকারক ছিল না, তাই এটা ফেলিনি, রেখে দিয়েছিলাম। আজ এটাতে বাদাম রেখেছি। এরপর চলে গেলাম রান্নাবান্না করতে। ডিম সিদ্ধ বসিয়ে মাছ কেটে নিচ্ছিলাম, তারপর চিকেন ম্যারিনেট করে নিলাম। এরপর পেঁয়াজ ব্লেন্ড করে নিচ্ছিলাম, কারণ আজকে সব রান্নাতেই আমি পেঁয়াজের পেস্ট ব্যবহার করব তাই। তারপরে চিংড়ি মাছ বেছে নিয়েছিলাম, এটা পেঁয়াজ দিয়ে ভুনা করব। ম্যারিনেট করা চিকেনটা তেলে ভেজে নিচ্ছিলাম। মাংস ভাজতে ভাজতে আমার ভাই এসেছে। আমার ছোটো খালামণি আর মামি দুজন মিলে ভর্তা ভাত রান্না করে পাঠিয়েছে। এই যে ভর্তা আর ভাত। তারপর আমি প্লেটে একটু পরিবেশন করে নিলাম। এরপর খেয়ে দিয়ে চলে গেলাম রান্নাঘরে, সব কিছু রেডি করে নিচ্ছিলাম, কারণ দুপুরে আজকে রান্নাবান্না ছিল না, ভর্তা ভাতই খেয়েছি। বিকেলবেলা রান্না করব, তাই সব কিছু কেটে কুটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। এই তো বিকেলবেলা চলে এসেছি রান্না করতে। কড়াইয়ে আমি মাংস ভাজা তেলটা দিয়ে দিলাম, কারণ এখন আমি মুরগির কোরমাটা রান্না করব। খুবই বেসিক উপকরণ দিয়ে রান্না করব, একদমই নিজের একটা রেসিপি ফলো করব। পেঁয়াজ আর গরম মশলাটা ভেজে নিচ্ছি। এই রান্নায় আমি মশলাগুলো কম আঁচে খুব সুন্দর মতো ভেজে নেব, কষিয়ে নেব। এই তো পেঁয়াজ আর গরম মশলাটা ভাজা হয়েছে, তারপর আমি আদা রসুন বাটা আর হালকা একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এই তো এ পর্যায়ে আমি গুঁড়া দুধ, লেবুর রস আর একটু চিনি দিয়ে মিক্স করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। তারপর একটু টমেটো সস দিলাম। এখন পর্যন্ত আমি কোনো পানি ইউজ করিনি, কম আঁচেই এটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছিলাম। এখন আমি পানি দিব, পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষানোর শেষে আমি মুরগিটা দিয়ে দিয়েছি। মাংসটা আমি খুব একটা ভাজিনি, হালকা একটু ভেজে নিয়েছি একটু ফ্লেভারের জন্য। তারপর একটু মিল্ক ভিটা দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ দিয়ে এটাকে ঢেকে দেব। এই তো আমি এটা ঢেকে দেব। অন্য চুলায় আমি গরুর দুধ গরম বসিয়েছিলাম, এটা বলক উঠে পড়ে পুরো চুলা নষ্ট হয়ে গেছে। আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপরে আমি চিংড়ি মাছ রান্না বসাবো। চিংড়ি মাছটা তেলে একটু ভেজে নিচ্ছি। এটা ভাজার পরে আমি তুলে নিব। তারপর এই তেলেই আমি রান্নাটা করব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু তেলে ভালো মতো ভেজে নিব। এরপর সব ধরনের গুঁড়া মশলা দিয়ে ভেজে কষিয়ে তারপর আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। চিংড়ি মাছটা খুব ভালো মতো কষিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমার ছেলে ঘুম থেকে উঠে গেছিলো, ওর সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম। তারপর আবার রান্নাঘরে চলে গিয়েছি। ডিমটা হালকা তেলে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা নামানোর আগে আমি কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম। আমি এখানে কোনো রকম আদা রসুন ইউজ করিনি। এই তো অন্যদিকে আমি ইলিশ মাছের কোরমা করেছিলাম, ওটাও দেখিয়ে নিলাম। তারপরে ইলিশ মাছটা ভাজা করে নিব। ইলিশ মাছ ভাজার পরে এই তেলে আমি বেগুন ভাজা করে নিব। সব রান্না ডিটেইলে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই যতটুকু সম্ভব ছোট ছোট করেই দেখাচ্ছি। চার সঙ্গে খাওয়ার জন্য আমি কিছু চিপস ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তা করেছিলাম এই কড়াইতে, তাই তেলগুলো একটু কালো ছিল। এই তো আমরা সবাই মিলে চা খাচ্ছি। চা খাওয়া শেষে আমার ছোটো খালামণি মামিকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল। সব শেষে আমি পোলাওটা রান্না বসিয়েছি। পেঁয়াজ আর গরম মশলাটা হালকা ভাজা করে নিব। এখানে একটা মিশ্রণ তৈরি করব পোলাওর মধ্যে দেওয়ার জন্য। মিল্ক ভিটা নিয়েছি জাফরান, তারপর একটু কেওড়ার জল দিব। আমি পোলাওয়ে গোলাপ জল ইউজ করি না, গোলাপ জলের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না।
তারপর এটাকে একটু মিক্স করে সাইডে রেখে দিব। অন্যদিকে পোলাওর চালের মধ্যে কয়েকটা আলু বোখারা দিয়ে দিচ্ছি, তারপরে সেই মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর গরম পানি দিয়ে স্টিম করব পোলাওটা। বারান্দায় এরা তিনজন দুষ্টামি করছিল, একটু ভিডিও করে রাখলাম। আজকে সবচেয়ে বেশি এনজয় করেছে এই তিনজন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই তো দেখতে পেলাম আমার আন্টির মেহেদি দেওয়া শেষ, তাই এটা একটু রেকর্ড করে নিলাম। অন্যদিকে পোলাওটাও একটু মাঝখান দিয়ে এসে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এদিকে মা আর মেয়ে বসে বসে গল্প করছে, দেখে খুব ভালো লাগছিল। তারপরে আমার বাসায় আমার ভাই চলে এসেছে, আম্মু আমার জন্য হাঁসের মাংস রান্না করে পাঠিয়েছে। এই তো সব গেস্ট চলে আসার পরে আমি তরকারিগুলোকে একটু গরম করে নিয়ে সব খাবার রেডি করে নিব। এই তো বেড়ে নিচ্ছিলাম সার্ভিং ডিশে। একটু ডেকোরেশন করে দিচ্ছি। এই তো টেবিলে খাবার সার্ভ করে দিলাম। সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছে। অন্যদিকে মামি তার ছেলেকে খাইয়ে দিচ্ছিল। মামি খাওয়া দাওয়া করছিল, মামির প্লেটে কোনো তরকারি ছিল না। তারপর আমি বলছিলাম তোমার প্লেট খালি কেন, আমি একটু তরকারি দিয়ে দিচ্ছিলাম মামিকে। এই তো খাওয়া দাওয়া শেষে সবাই চলে যাচ্ছে। আমার নানু আমার ছেলেকে একটু আদর করে দিচ্ছিল, মামিও আদর করে দিচ্ছিল। তারপর বিদায় নিয়ে সবাই চলে গেল। আল্লাহ হাফেজ।